সকাল 6:15 গুড মর্নিং বলছি সূর্য দেখিয়ে, কারণ আজকে সূর্যটা এত সুন্দর উঠছিল, তো ভাবলাম এখান থেকে গুড মর্নিং বলা যাক আর ওয়েলকাম করা যাক আমার চ্যানেলে। আমি পম্পা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আর এগুলো আয়রন করা হয়নি, বাজে হচ্ছে 6:45। যাবে না মামা? ওঠো, আমি যেখানে ইস্ত্রিটা লাগিয়েছি গরম কিন্তু। সরো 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 সরো, করতে দাও। স্কুল খুলবে করে 3 দিন কি করে হয়ে যায় জানি না। এবার যদিও এটা মঙ্গলবারের সকাল, কারণ সোমবার দিন ওদের স্কুল বন্ধ ছিল, স্কুলের কোনো একটা ইভেন্টের জন্য, সেটা হলিডে ছিল আর কি। তো মঙ্গলবার উঠেও 3 দিনও কম পড়ে গেছে, আয়রন করার সময় পাইনি, তো ভাবলাম না শেষ মুহূর্তে করতেই হবে, তো সেটাই করছিলাম। যথারীতি স্কুলে পাঠিয়ে দিয়ে লাঞ্চের প্রিপারেশান নিচ্ছিলাম। তো এটা হলো কলার ভাড়ালি বলে আর কি আমাদের এখানে, যেটাকে কাটিয়ে না লবণ মেখে রাখতে হয়, তো আমি সেটাই করাচ্ছিলাম আর কি। তো আমি ভাবলাম আগে লবণটা মাখিয়ে রেখে নিয়ে পরে ব্রেকফাস্ট করব, তারপর ব্রেকফাস্ট করে লাঞ্চটা বসিয়ে দেবো আর কি। তো সেটাই প্রিপারেশন করে রাখলাম। তারপরে কিংশুককে দিয়ে দিলাম ব্রেকফাস্টে আজকে দইটা দিয়েছি, কারণ কি এটা ও সবসময় অ্যাভয়েড করে আর পরে খেতে চায় না, তো ওকে দই দিয়ে রুটির সাথে আর কি। আর আমি নিয়ে নিলাম দুধ আর ওটস, সাথে একটু কয়েক টুকরা আম। তো এই ছিল আমার ব্রেকফাস্ট। আর বসিয়ে দিলাম তারপরে রান্না, দুপাশে দুটো বসিয়েছি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই আজকে হলো তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ভাড়ালিটা লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে, বাস দ্যাটস ইট। আর সামান্য হলুদ দেবো, সামান্যই, নামে মাত্র আর কি। তো এটাই আর কি, এটার প্রিপারেশন দেখো কতটুকু দিয়েছি। আর আমি হলুদটা যদিও কম ইউজ করি, যারা আমার ব্লগ দেখো তারা জানো আমি খুবই কম ইউজ করি হলুদটা। সেটা বসিয়ে দিয়ে ঢেকে দিলাম। আর এই পাশে বসিয়ে দিলাম হলো রসা ভাজা, যেটা আমার শ্বশুরবাড়ির রেসিপি। তেলের মধ্যে শুধুমাত্র পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য লবণ বলছি, পরিমাণ মতন লবণ। আর যেটা দেবো হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু দিতেই হবে এটাতে, নাহলে কালারটা আসবে না, কারণ পেঁয়াজ ভাজাটা হওয়ার পর না কালো কালো হয়ে যায়। তো এদিকে আমার যথারীতি ভাড়ালিটা হচ্ছিল, তো তারপরে সামান্য দিয়ে দিলাম চিনি, যেটা ভুলে গেছিলাম বলতে। আসলে না চিনিটা অ্যাভয়েড করতে করতে আমি আজকাল ভুলেও যাই, কিন্তু কিছু জিনিসে চিনি না দিলে না টেস্ট হবেই না, ওই 3-4টা দানা হলেও দিতে হবে। তো পেঁয়াজ বা রসাটা ভাজা হতে যখন দেখবো এটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তখন কিন্তু দেব এই চিংড়ি মাছটা। আমি কিন্তু কখনোই চিংড়ি মাছ তেলে ভাজা করি না, তোমরা এটা কিন্তু টিপস হিসেবে নিতে পারো, কারণ যখনই দেখবে তেলের মধ্যে চিংড়ি মাছটা ডাইরেক্ট দিচ্ছ, তখন চিংড়ি মাছটা কিন্তু হার্ড হয়ে যায়। তো যে কোনো মশলার মধ্যেই যে কোনোভাবে রান্না করার সময় মশলার মধ্যে যদি তোমরা চিংড়ি মাছটা দাও, তাহলে কিন্তু চিংড়ি মাছটা হার্ড হয় না, ট্রাই করতে পারো। আর সত্যি এত সফট হয়, সখন মনে হয় কটা খেলাম মনেও থাকে না আর কি। তো এই হয়ে গেল আমার রসা ভাজা চিংড়ি মাছের। আর এই পাশে হয়ে গেল ভাড়াল। আর এটাতে না অনেকে ধনেপাতা দেয়, আমিও দিই না তা না, আছে যদিও, কিন্তু আজকে না দেবো না, আজকে মনে হচ্ছে একটু ধনেপাতা ছাড়াই খাবো আর কি। লাস্টে অল্প সামান্য কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, যাতে ঝালটা বেশি না ওঠে আর কি। আর সামান্য লাস্টে জল দিয়ে আবার একটু টানাতে হবে, এটা কিন্তু ফ্রাই করার পরে একটু জল দিয়ে তোমার মশলাটাকে সম্পূর্ণভাবে পাকানো যাকে বলে আর কি। তো হয়ে গেল আমার রসা ভাজা। আর আজকে লাঞ্চের মেনুতে ছিল তোমার হচ্ছে ভাড়াল, রসা ভাজা আর ডাল। তো অবশ্যই ঘুম থেকে উঠে আমাদের একটা ডাল ভাত তো হয়ই, অনেকেই এখন জেনেও গেছো। তো এই ছিল আজকের দিনটা মোটামুটি। তারপরে ওরা চলে আসলো বলে তারপরে বানালাম হলো সেই ম্যাঙ্গো দই শেক, যেটা ওদের খুবই প্রিয়। আর আজকে আরেকটা জিনিস শেয়ার করছি তোমাদের সঙ্গে, যেটা হলো আজকে ওই তোমাদের সঙ্গে বলছিলাম যে নিচটা হচ্ছিল, দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখনও মোটামুটি যখনই ভাবি বলবো কমপ্লিট হয়ে গেছে, তখন আমি না নিজেও মন দিয়ে দেখি, তো দেখি কোথাও না কোথাও একটুখানি খুঁত, এই যে দেখো এটাতে আছে আর কি, জানি না এই জায়গাটা কী করবে। তো এখন কমপ্লিট হয়ে গেছে, 99%ই হয়ে গেছে আর কি। তো কিছু ফিনিশিং হয়তো চলছে, জানি না এখনও। ওই যে দেখো টাইলসগুলো রয়েছে, এদিক থেকে ওদিক থেকে দেখাও যায় না অনেকটা। তো এই হলো আজকে এটা কমপ্লিট আমাদের। এই ছিল মঙ্গলবারের দিন।
বুধবার সকালটা শ্যুট করিনি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো একটু পরের থেকে, মানে আমার ব্রেকফাস্টের আগে এত জোরে বৃষ্টি শুরু হলো কি বলবো। তখনই ভাবলাম যে না সকাল তো করিনি, কারণ রোজ রোজ একই রকম হচ্ছিলো সকালটা ভিডিওটা, তো ভাবলাম বৃষ্টি দিয়ে শুরু করি। তো এই হচ্ছে আজকে মানে ভিডিও শুরু। আর দেখুন আজকে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম হলো আমাদের ব্রেকফাস্টটা, যেটা কিন্তু একদমই অনিদের সাথে কোনো মিল নেই। তোমার হলো একটা প্লেন পরোটা, একটা ডাল পরোটা, অমলেট আর চা। তো এই দিয়ে শুরু করার পরে শুরু হলো লাঞ্চের প্রিপারেশন, যেটা ছিল একদমই আলাদা, যেটা আমি কোনোদিনই করিনি। সেটা হলো ডিম ভর্তা। তো সেটা যদিও কিংশুক করবে আর আমি করব শ্যুট। তো তেলে প্রথমে মানে রসুন আর শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছে, তারপর দিয়ে দিল টমেটোটা। অ্যাকচুয়ালি টমেটোটা গোটা পুড়িয়ে করতে হতো, তো আমি ভুল করে কাটিয়ে রেখেছি বলে সেটা করতে হলো আর কি। তারপরে ও তেল দিয়ে দিয়ে সব একটু একটু করে ভাজলো, আলু ছিল আলুটাকেও ভাজলো, ডিম ভাজলো, টমেটো ভাজলো, পেঁয়াজ ভাজলো, রসুন সব ভেজে টেজে নামিয়ে নিল। আমি তো জানতাম না অ্যাকচুয়ালি কী করবে, আমি ভেবেছি সব কড়াইতেই হবে। তো নামিয়ে টামিয়ে তারপর দেখছি ও মানে ওটাকে হাতে মাখবে আর কি। তো বেশ টেস্টি হয়েছিল, প্রথম খেলাম আজকে, তোমরা ট্রাই করতে পারো। এটা যদিও ইন্ডিয়ান ভর্তা, বাংলাদেশে যে ভর্তাগুলো বানায় তার সেগুলো একটু অন্যরকমই হয়, সব পুড়িয়ে টুড়িয়ে করে, যদিও আমার জানা ছিল না। তো এটার মধ্যে দিয়ে দিল সরষের তেল, তারপর লাস্টে দিয়ে দিলাম ধনেপাতা, বাস রেডি। আর কি গরম ভাতে এটা হলেই চলে যায়। যদিও তবু আমাদের ছিল আজকের লাঞ্চে পুঁই, ভর্তা আর ডাল। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।